সম্মানিত পাঠক দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক গণকণ্ঠের আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো বৈশ্বিক পর্যটন এবং আমাদের অবস্থান, এই বিষয়টি নিয়ে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে আছেন বিশিষ্ট পর্যটন গবেষক, লেখক, পর্যটন ব্যক্তিত্ব জনাব জামিউল আহমেদ। জনাব জামিউল আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। ধন্যবাদ। আশা করছি ভালো আছেন। আমি ভালো, ইনশাআল্লাহ। আপনি ভালো? জি ভালো। একজন অর্থমন্ত্রী মহোদয়ের একটি মন্তব্য উল্লেখ করতে চাই। তার কাছে যখন দাবি উত্থাপন করা হলো যে পর্যটন সেক্টরের জন্য একটু বিশেষ বাজেট বরাদ্দ করা যায় কিনা, তখন উনি বলেছিলেন যে আগে খেয়ে পরে বাঁচেন, তারপরে পর্যটন করেন, ঘুরতে যান। তো আমার কথা হচ্ছে যে আমরা কি আগে খেয়ে পরে বাঁচবো তারপরে পর্যটন করব, নাকি খেয়ে পরে বাঁচার জন্য পর্যটন করব? আপনার কি মনে হয়? আমরা পৃথিবীর অনেক দেশগুলোকে দেখি, তারা পর্যটনের উপরে নির্ভর করে আজকে উন্নত দেশে পরিণত হয়েছে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। কিন্তু আমাদের এত সম্পদ থাকার পরও আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে যেতে পারছি না। এটা শুনেন, এটা জাতিগতভাবে আমাদের একটা সমস্যা হচ্ছে কি, আমরা অনেক ব্যাপারে আমরা নিজেদেরকে চিনি না। অর্থাৎ আমাদের অনেক সময় আমাদের দুর্বলতাটা কি, ওইটা নিয়ে আমরা বেশি ব্যস্ত হয়ে যাই। কিন্তু আমাদের সফলতাটা কি, আমাদের শক্তিটা কি, আমাদের ঐতিহ্যটা কি, ওই জিনিসগুলো প্রতি আমরা খেয়াল করি না। আর পর্যটন নিয়ে একটা সমস্যা হলো কি, আমি সবসময় বলি যে পর্যটনকে আমরা এখনো চিনতে পারি নাই, যে পর্যটনটা আসলে কি, এটা কি দিতে পারে। এটা নিয়ে যেমন যারা পর্যটক তারা বেড়াতে যাচ্ছে, কিন্তু তারা তো এত গভীরে যাচ্ছে না এটা কি বিষয়। আবার যারা পর্যটনের পৃষ্ঠপোষক বা যারা উন্নয়নের সাথে সম্পৃক্ত, সেটা সরকারি খাত হই এবং বেসরকারি খাত হই, আমরা যতই বেশি মানুষ সম্পৃক্ত হই বা যা হয়, আমার জানি কেন মনে হয় আমরা পর্যটনটাকে এখনো বুঝতেই পারিনি। এটা যে এত শক্তি, তার যে অন্তর্নিহিত একটা শক্তি আছে। আপনি দেখেন, পৃথিবীর সে একক সর্ববৃহৎ শিল্প, এর চেয়ে কোনো বড় শিল্প নাই। এবং শিল্প শুধু একটা বিচারে না, সে দেখেন অর্থনৈতিক স্বাবলম্বিতার দিক থেকে যদি বলেন, সে সবার উপরে আছে। আবার দ্বিতীয়ত যদি বলেন আপনি দারিদ্র দূরীকরণের কথা, কর্মসংস্থান, আপনি আমরা যদি বলি যে অর্থনৈতিক মুক্তি, দারিদ্র দূরীকরণ, সেই দিক থেকে পর্যটন আমাদের দেশের জন্য কি ভূমিকা রাখতে পারে, কি প্রক্রিয়ায় সেই ভূমিকাটি রাখতে পারে, আপনার কি মনে হয়? আপনি দেখেন, আমরা যদি না বুঝি, আপনি তো জানেন দারিদ্র দূরীকরণ কৌশলপত্র একবার করা হয়েছিল না, তো পিআরএসপি যেটাকে বলে আর কি। তো আমরা ওই সময় কিন্তু এটা কে করেছে? আন্তর্জাতিক সমাজই করেছে। এই জাতিসংঘ বলেন আর বিশ্ব ব্যাংক বলেন আর যত পৃথিবীর শক্তিধর দেশ আছে, তারা বসেই কিন্তু করেছিল যে পর্যটনকে আমরা ব্যবহার করি। আপনি যেটা এমডিজি থেকে আমরা যখন এসডিজি তে আসছি এবং আমরা যে বলছি আমরা সাফল্য লাভ করব, এখানে কিন্তু বড় শক্তি হচ্ছে এবং বড় উপাদানটা হচ্ছে পর্যটন। অর্থাৎ পর্যটন এমন একটা বিষয় যেটা শুধু যে আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তা না, কিন্তু আপনার অনেক ব্যাপারে সাহায্য করে, আপনার কর্মসংস্থান বাড়ায়। প্রতি 10 জনে কিন্তু পর্যটন থেকে, বিশ্বের যে প্রতি কর্মসংস্থান আছে তার প্রতি 10 জনে একজন কিন্তু পর্যটন শিল্পে। এবং আরো মজার ব্যাপার হচ্ছে, ডাব্লিউটিসি তাদের গবেষণায় বলছে যে আপনার এই যে আধুনিক ভাবে, অর্থাৎ আমরা যদি আরো গভীরভাবে চিন্তা করি, তাহলে কিন্তু নতুন চাকরির জন্য, নতুন কর্মসংস্থানের জন্য প্রতি 4 জনে একজন। তারপরে আপনার গোটা পৃথিবীতে কর্মসংস্থান তো আছে, দারিদ্র দূরীকরণে এটাও আমাদের দরকার, আপনি টেকসই উন্নয়ন বলেন, সবকিছুতেই দরকার। কিন্তু আমাদের এই যে সম্ভাবনা আছে এবং আমাদের সম্পদ আছে, এটাকে আমরা ব্যবহার যে করবো, আমরা পর্যটনকে আসলে বুঝতেই পারছি না। আমি তো অনেক সময় বলি যে আমাদের গার্মেন্টস আছে, এটা একদিন চলে যেতে পারে, ঝুঁকির মধ্যে আছে। আরো অন্যান্য যে শিল্পগুলো আছে ঝুঁকির মধ্যে আছে, চলে যেতে পারে। কিন্তু পর্যটনের দিকে আজকে গোটা বিশ্ব কেন ঝুঁকে বসে আছে? আপনি দেখেন পৃথিবীর সব ধনী দেশ যেগুলো, যারা উন্নত বিশ্ব বলেন, উন্নয়নশীল বিশ্ব বলেন, সবাই কিন্তু পর্যটন নিয়ে ব্যস্ত। কিন্তু আল্লাহ আমাদেরকে এত সম্ভাবনা দিয়েছেন, আমরা যে এটাকে কাজে লাগাবো, এটাকে আমরা ঠিক বুঝতে পারছি না। এবং আমরা এটাকে যথাযথ পেট্রোনাইজেশন বা নার্সিং বলেন বা যাই বলেন, আমরা সেটাকে দিতে পারছি না ঠিক মতো। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা আসলে পর্যটনটাকে বুঝতে পারছি না যে এটা কি, এটার কি শক্তি।